আজ নতুন বছরের প্রথম দিন। কুয়াশার চাদরে মোড়ানো সারা দেশ। সকাল থেকেই খালি হাতে নতুন বইয়ের জন্য বিদ্যালয়ে ছুটে চলছে কচিকাঁচার দল। নতুন বই হাতে নিয়ে তার ঘ্রাণ নিতে মরিয়া তারা। আনন্দে নেচে উঠবে তাদের মন। বিশ্বের 1 নম্বর মধু ডাবর হানি। প্রতিদিন সকালে 1 গ্লাস গরম পানিতে ডাবর হানি করে তোলে শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা। করোনা ভাইরাস প্রতিরোধে সম্মুখসারী যোদ্ধাদের ডাবর হানির পক্ষ থেকে শ্রদ্ধা। অন্যান্য বছরের মতো এবারও 1 জানুয়ারি সারা দেশে বই উৎসব পালিত হচ্ছে। যদিও জাতীয় নির্বাচনের কারণে আগের বছরগুলোর মতো জাঁকজমকপূর্ণ আয়োজন নেই, তবুও শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার ক্ষেত্রে চেষ্টার কোনো ঘাটতি রাখেনি শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় জানান, জানুয়ারির 1 তারিখে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সব শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়ে বই উৎসব উদযাপন করা হবে। মিরপুর 2 নম্বরের ন্যাশনাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীর হাতে বই তুলে দিয়ে বইয়ের বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন। নিউজ ডেস্ক, এটিভি সংবাদ।